বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হোয়াইট সস পাস্তা। আজকে আমি একটি অসাধারণ স্বাদের হোয়াইট সস পাস্তা মাত্র 30 মিনিটে তৈরি করে দেখাবো। তাহলে দর্শক, চলুন দেখে নেই এক নজরে হোয়াইট সস পাস্তা তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে এবং এর তৈরির প্রসিডিউরটি। প্রিয় দর্শক, হোয়াইট সস পাস্তা তৈরি করার জন্য আমি অ্যালফ্রেডো ইটালিয়ান পাস্তাটা সুপার শপ থেকে কিনে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাস্তা দিয়ে এটা তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, যেহেতু পাস্তাগুলো অনেক লম্বাটে টাইপের, সেহেতু আমি পাস্তাগুলোকে মাঝখান দিয়ে ভেঙে দুভাগ করে পানিতে 15 মিনিট ধরে সিদ্ধ করে নেব। ফিরে আসছে 15 মিনিট পর। প্রিয় দর্শক, পাস্তাগুলোকে সিদ্ধ করতে দিয়েছি প্রায় 10 মিনিট হলো। এখন আমি অ্যাড করে দেব কিছু মটর। এই মটরগুলো আমি সুপার শপ থেকে কিনে নিয়েছি। এটা না দিলেও চলবে, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। প্রিয় দর্শক, পাস্তাগুলোকে সিদ্ধ করতে দিয়েছি প্রায় 30 মিনিট হয়ে গেছে। পাস্তাগুলো দেখুন বেশ ভালো কুকড হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ছড়িয়ে নেব। প্যান গরম হয়ে এলে দিয়ে দেবো সামান্য বাটার। আপনারা চাইলে অয়েলও ইউজ করতে পারেন। আমি এখানে বাটার ইউজ করছি। প্রিয় দর্শক, হোয়াইট সস পাস্তা তৈরি করার জন্য এখন আমি চিকেনগুলোকে রেডি করে নেব। এখানে আমি 250 গ্রাম মুরগির মাংসের বুকের মাংসের পিসগুলি কেটে নিয়ে নিয়েছি। মুরগির মাংসগুলোকে অ্যাড করে দেওয়ার পর সামান্য নেড়ে চেড়ে নিতে হবে। সামান্য নেড়ে চেড়ে নেওয়ার পর অ্যাড করে দিব 1 টেবিল চামচ লবণ। এরপর অ্যাড করে দিব সামান্য আদা কুচি। তারপর অ্যাড করে দিব সামান্য রসুন কুচি। এরপর একটা লেবু সামান্য চিপে পুরো মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, মাংসগুলোকে সামান্য কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিব 1/2 টেবিল চামচ লাল গুঁড়ো মরিচ। এরপর অ্যাড করে দিব 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর অ্যাড করে দেব 1 টেবিল চামচ সয়া সস। তারপর আবার মাংসগুলোকে সামান্য কষিয়ে নিতে হবে। এরপর আরও 1 টেবিল চামচ সয়া সস অ্যাড করে দিতে হবে। এরপর মাংসগুলোকে আবার সামান্য কষিয়ে নিব। মাংসগুলোতে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। মাংস থেকে যে পানি বের হবে সে পানি দিয়েই মাংসগুলো সেদ্ধ হয়ে আসবে। মাংসগুলোকে সেদ্ধ করার জন্য আমি 15 মিনিট মাঝারি আঁচে এটাকে রেখে দিব। প্রিয় দর্শক, পাস্তা তৈরির ফাইনাল স্টেজ এখন আমি দেখিয়ে দেব। প্যান গরম হয়ে এলে অ্যাড করে দেব চিকেন।
চিকেনগুলো সামান্য গরম হয়ে এলে অ্যাড করে দিব হাফ লিটার লিকুইড দুধ। হাফ লিটার লিকুইড দুধ আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এরপর অ্যাড করে দিব হাফ কাপ ডাস্ট মিল্ক। এরপর সামান্য নেড়েচেড়ে নিব। এরপর অ্যাড করে দিব 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আপনার পাস্তাতে একটি লাইট মিষ্টি ফ্লেভার নিয়ে আসবে। আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। এরপর অ্যাড করে দেব পাস্তাগুলি। প্রথমে আমি সবগুলি পাস্তা দিব না, হাফ পাস্তা দিব। এরপর পুরো পাস্তা অ্যাড করে দিব। সবগুলি পাস্তা দেওয়ার পর যদি ভিউয়ার্স আপনাদের মনে হয় লিকুইড দুধের পরিমাণ কম হয়ে গেছে, তখন আপনারা আরও দুধ অ্যাড করে দিবেন। এখানে আমি আরও 1 মগ দুধ ইউজ করব। অ্যাড করে দেব সেদ্ধ করা ডিম। এখন অ্যাড করে দিব সামান্য পুদিনা পাতা কুচি এবং সামান্য ধনেপাতা কুচি। আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করব। চলুন দেখে নিই। প্রিয় দর্শক, সবগুলি উপকরণ দেওয়ার পর পাস্তাগুলোকে সামান্য নেড়ে চেড়ে মাঝারি আঁচে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট মাঝারি আঁচে রেখে দেওয়ার পর পাস্তাগুলি অটোমেটিকলি গ্রেভিতে পরিণত হবে, যেহেতু আমরা 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে ইউজ করেছি। চলুন দর্শক দেখে নিই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পাস্তাগুলি খুব সুন্দর গ্রেভি হয়ে এসেছে। এখন আমি এগুলোকে সার্ভিং ডিশে প্লেটিং করে নেব।
প্রিয় দর্শক, 30 মিনিটে তৈরি করে ফেললাম অসাধারণ স্বাদের একটি হোয়াইট সস পাস্তা। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি ট্রাই করুন। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমার আপকামিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ।